Hey guys, welcome back to our channel The BongFood. আজকের আমাদের খাবারে আছে হাঁসের ডিমের কষা, মাংস আর পরোটা আর সাথে কোক। তো চলো আজকের খাওয়াটা শুরু করি। দেখেই খুব লোভ লাগছে কারণ একদম লাল লাল হাঁসের ডিম বড় বড় একেবারে, আছে কষা মাংস আর সাথে আছে লাল লাল করে ভাজা পরোটা। আশা করছি সবারই ভালো লাগে। তো চলো খাওয়া শুরু করি। তো চলো প্লেটে নিয়ে নিই। তো আর অপেক্ষা করতে পারছি না। চলো ফার্স্ট বাইট।